বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম একটি কম দামি অ্যাকশন ক্যামেরার রিভিউ। মাত্র 1500 টাকা দামের অ্যাকশন ক্যামেরাটির সাথে ছিল বেশ কিছু অ্যাক্সেসরিজ এবং সাথে একটি ওয়াটারপ্রুফ কেস। ক্যামেরাটির ফিচার ও ভিডিও কোয়ালিটি আমি আপনাদের দেখিয়েছিলাম এবং বলেছিলাম ক্যামেরাটি খুলে আপনাদের দেখাবো। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি সেই স্বল্প দামি অ্যাকশন ক্যামেরার ভিতরকার গঠন এবং কী ধরনের পার্টস ব্যবহার করে তৈরি করা হয় এই ক্যামেরাগুলো। চলুন দেখব মূল ভিডিওটি। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকশন ক্যামেরাটি। এই ক্যামেরাটির প্রযুক্তি আমরা উন্মোচন করার চেষ্টা করব। এজন্য প্রথমেই এর ওয়াটারপ্রুফ কেসটি খুলে নিতে হবে। মেইন ক্যামেরাটি দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো বাহ্যিক ফিনিশিং দেওয়া একটি ক্যামেরা। এতে 1080p লেখা থাকলেও আগের ভিডিওতে আমরা দেখেছি এর ভিডিও রেজুলেশন 1280x960 পিক্সেলস। তার মানে অপেক্ষাকৃত ছোট আকারের ইমেজ সেন্সর এতে ব্যবহার করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা জেনে যাব এতে ব্যবহার করা হার্ডওয়্যারগুলো সম্পর্কে। ব্যাটারিটি আলাদা করে নিচ্ছি। ছোট আকারের হালকা একটি ব্যাটারি। ক্যামেরাটি খোলার জন্য সামনের দিকের অংশটি আগে খুলতে হবে। সাবধানতার সাথে খুলব যেন ভেঙে না যায়। বেশ শক্তভাবে আটকানো রয়েছে। সামনের অংশটির সাথে বেশ কিছু লক রয়েছে, এগুলো খুলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের অংশটি খুলে এসেছে এবং ভেতরের কিছু অংশ দেখা যাচ্ছে। এখানে একটি বাটন রয়েছে। এই বাটনটি পাওয়ার এবং মেনু বাটন হিসেবে কাজ করে। চার কোণায় 4টি স্ক্রু রয়েছে, এগুলো খুলতে হবে বাকি অংশটুকু খোলার জন্য। একটি স্ক্রু থ্রেড কেটে গেছে সম্ভবত। চাইনিজ বাজেট অ্যাকশন ক্যামেরাগুলোর বেশিরভাগেরই গঠন প্রায় এরকমই হয়ে থাকে, তাই দুই একটি ক্যামেরা সম্পর্কে ধারণা থাকলে এগুলো খুলতে তেমন অসুবিধা হয় না। এই ক্যামেরার পুরো বডিটি তৈরি করা হয়েছে শুধুমাত্র প্লাস্টিক ব্যবহার করে। 3টি স্ক্রু খোলা গেল। এখানেও দেখা যাচ্ছে চারপাশে 4টি লক রয়েছে। এই লকগুলো খুললেই মাঝখানের অংশটি বের হয়ে আসবে। লক খুলেছে কিন্তু একটি স্ক্রুর জন্য আটকে আছে। এই স্ক্রুটি এখন খুলতে হবে। এখন ক্যামেরার মূল অংশটি বের হয়ে আসছে, কিন্তু একটি সমস্যা দেখা দিয়েছে। ডিসপ্লে রিবনটি ক্যামেরার মাদারবোর্ডের সাথে ভেতর থেকে আটকানো। রিবনটি লাগানো হয়েছে ডিসপ্লের পাশ থেকে, তাই চাইলে ডিসপ্লের দিক থেকেও খোলা সম্ভব হতো, কিন্তু শক্ত আঠা ব্যবহার করে ডিসপ্লেটি লাগানো থাকায় ডিসপ্লের পাশ থেকে খুলতে গেলে ডিসপ্লেটি ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাই ভেতর দিক থেকে রিবনের সংযোগটি খুলে দেওয়ার চেষ্টা করছি। রিবনটি খুলে গেছে। বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার মাদারবোর্ডটি এবং ডান দিকে ডিসপ্লেটি রয়েছে, যা ক্যামেরার বডির ব্যাক পার্টের সাথে আটকানো রয়েছে। শুধু একটি ডিসপ্লে ছাড়া এখানে আর কিছু নেই, তাই এই অংশটি খোলার প্রয়োজন নেই। এখানে বাটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা মাদারবোর্ডের অংশটি খুলব। এজন্য সামনে স্কচ টেপ দিয়ে আটকে রাখা বাটনটি খুলে আলাদা করে নিতে হবে। এপাশে ক্যামেরাটির সাথে থাকা ছোট্ট একটি স্পিকার দেখা যাচ্ছে। এতে বিপ সাউন্ড ও ভিডিওর শব্দ শুনতে পাওয়া যায়। ক্যামেরার লেন্সের সাথে থাকা কভারটি প্লাস্টিক লকের মাধ্যমে আটকানো আছে। কভারটি খুলে নিব। মাদারবোর্ডটির সাথে কয়েকটি স্ক্রু রয়েছে, এগুলো খুলতে হবে বোর্ডটি আলাদা করার জন্য।
বোর্ডটি খুলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি চাইনিজ 1500 টাকা দামের অ্যাকশন ক্যামেরার মাদারবোর্ড। ক্যামেরাটির যাবতীয় কার্যাবলী এর মাধ্যমেই সম্পন্ন হয়। এখানে শাটার বাটনটি রয়েছে, পাশে রয়েছে স্পিকার। এই অংশে ব্যাটারি কানেক্টরগুলো রয়েছে, ব্যাটারিটি এখানেই বসানো থাকে। এখানে আপনারা ছোট একটি আইসি দেখতে পাচ্ছেন, এটি ক্যামেরার পাওয়ার ম্যানেজমেন্টের কাজ করে থাকে। এই ক্যামেরার ইমেজ সেন্সরটি মাদারবোর্ডে ফিক্সড না করে আলাদা রিবনের মাধ্যমে বসানো হয়েছে, যা চাইলে খুলে আলাদা করা যাবে, অনেকটা মোবাইল ফোনের ক্যামেরাগুলোর মতো। আপনারা রিবন কানেক্টরটি দেখতে পাচ্ছেন। চলুন আমরা সেন্সরের অংশটি আলাদা করার চেষ্টা করি। খুলে আসলো। এই অংশটুকুর নিচের দিকে রয়েছে ক্যামেরার ছোট্ট ইমেজ সেন্সরটি, যা ইমেজের মানের জন্য দায়ী। ভালো সেন্সর হলে ভালো মানের ইমেজ ধারণ হয়। সেন্সরের উপরেই বসানো হয়েছে একটি লেন্স। বেশ লম্বা সেন্সর ও লেন্সের এই অংশটি। এখন প্লেন মাদারবোর্ডটি দেখা যাচ্ছে। এপাশে মাইক্রো এসডি মেমোরি কার্ডের একটি স্লট রয়েছে, পেছনে রয়েছে মাইক্রো ইউএসবি পোর্টটি। এখানে একটি চিপ দেখা যাচ্ছে। এই চিপটি মূলত ক্যামেরার ইমেজ প্রসেসিং চিপ, যা ক্যামেরার সেন্সরে ধারণ করা দৃশ্যগুলো আমাদের চোখে দেখার উপযোগী করে তোলে এবং বিভিন্ন ফাইল আকারে আমরা পাই ভিডিও ফুটেজগুলো। এখানে ছোট্ট একটি মাইক্রোফোন রয়েছে ভিডিওর সাথে অডিও ক্যাপচার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি কম দামি অ্যাকশন ক্যামেরার মেইন বোর্ড এবং অন্যান্য সকল পার্টগুলো। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন একটি 1500 টাকা দামের অ্যাকশন ক্যামেরা কি ম্যাটেরিয়াল ব্যবহার করে এবং কি পদ্ধতিতে তৈরি করা হয়। সবগুলো পার্টস এখানে রয়েছে। বন্ধুরা, ভিডিও আজ এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন আপনাদের সোশ্যাল মিডিয়াতে। গ্যাজেট ইনসাইডার বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও ভিডিও দেখার জন্য। সাথে বেল আইকনে ক্লিক করুন যেন প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।